আমরা এসেছি মান্না জলখাবারের দোকানের নাম মান্না জলখাবার, টালিগঞ্জ মেট্রোর 2 নম্বর গেটের পাশেই মান্না জলখাবার। এটা মেনলি এখানে মোমো পাওয়া যায়, চিকেন মোমোর জন্য এই দোকান বিখ্যাত। তো আপনারা দেখছেন এখানে চিকেন মোমো ওনারা সাজিয়ে রেখেছেন। চিকেন মোমো 50 টাকার প্লেট, 5টা করে চিকেন মোমো দেওয়া হবে। তার সাথে আপনারা স্যুপ পাবেন, সস দেওয়া হবে, স্যুপ দেওয়া হবে, 5টা করে থাকে। চান খুব সুস্বাদু মোমো খেতে পাবেন, মান্না জলখাবারে আসবেন মোমো টেস্ট করতে গেলে। স্যুপের সাথে আপনি চিকেন মোমো খেতে পারবেন।